জন্য ঠান্ডা হাওয়া খেলেন এবং মাঠে বাইকে করে এলেন বা বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতকালে যে ঠান্ডা হাওয়াটা দেয়, এটার জন্য পারফেক্ট মেডিসিন হচ্ছে অ্যাকোনাইট। আবার এইরকম ঠান্ডা হাওয়াটাই যখন এটা জেনারেল শীত গ্রীষ্ম যে কোনো সময়তে ঠান্ডা হাওয়া দিলে সেখানে ঠান্ডা কোল্ড উইন্ড সেখান থেকে হচ্ছে অ্যাকোনাইট। সে যে ধরনের সর্দি হোক, প্রথম স্টেজে যদি অ্যাকোনাইট 30 বা 6 বা 3x বা 12 এ ধরনের লো পোটেন্সি ওষুধ যদি 1 মাত্রা করে 4 বার করে খাওয়ানো যায়, প্রথম জাস্ট যখন শুরু হচ্ছে সেই অবস্থা খাওয়ানো গেলে এটা অনেকটা সর্দি কাশিটা প্রকোপটা আটকে